তো আজকে রাইডের জন্য কতটা এক্সাইটেড বলো? একটু। কেন? আর এখানে নন্দী রয়েছে, শুয়ে রয়েছে। নন্দী সামনে, শিবলিঙ্গ সামনে। ঠিক তোমার মতন। হ্যাঁ, রেখে দাও এবার। রেখে দাও। সত্যি বলছি, ডিমোটিভেট হয়ে পড়ছে। আর এখনো মনিটাইজেশন অনও হয়নি যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব বা ইউটিউব থেকে টাকা পাবো। তো এইটা যে ভিতরের রাস্তাটা, একটা গ্রাম্য পরিবেশের ভিতরে। তোমাদেরকে বলেছিলাম অনেক ভিডিওতে যে আমি রাইডিংয়ে বেরোবো। এই আগস্ট মাসেই আমার বেরোনোর কথা ছিল, বাট বেরোতে পারছি না কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য। কারণ এই গাড়িটা নেওয়ার পরে আমার দ্বারা একটা টাকাও নেই, আর সেরকমভাবে আমি কাজ করতে পারিনি। কারণ যা কাজ করতে পেরেছি সব ইএমআইয়ের পেছনে চলে যাচ্ছে। সত্যি বলছি, ডিমোটিভেট হয়ে পড়ছে। আর এখনো মনিটাইজেশন অনও হয়নি যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব বা ইউটিউব থেকে টাকা পাবো। অনেক হয়তো ভাবে যে আমি ইউটিউব থেকে টাকা পাই, বাট আমি এখনো পর্যন্ত ইউটিউব থেকে টাকা পাই না। কারণ এখনো আমার মনিটাইজেশন অন হতে গেলে 300-350 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। বাট তোমরা যত পারবে তো ভিডিওগুলো শেয়ার করো বন্ধুদের কাছে, দেখো, ফুল ওয়াচ করো, স্কিপ করো না। কারণ দেখো, একটা রাইডিংয়ে বেরোতে গেলে আলটিমেটলি 15-16 হাজার টাকা খরচা পড়ে যায়। আর নর্থ বেঙ্গলের রাইডিংয়ে মিনিমাম 15-16 হাজার টাকা খরচা লেগে যায়। কি বলবো, দুঃখের কথা।
সবাই রাইডিংয়ে বেরিয়ে গেছে, যত বন্ধু বান্ধব ছিল সবাই যাচ্ছে। তো দেখতে পারলাম যে এইদিকে কলকাতার বৈদিকদা, তো বৈদিক চ্যাটার্জি যে দাদা রয়েছে, তো সে দাদা মেঘালয় গেছে, আমার সিকিমে যাওয়ার কথা ছিল। তো অনেক এরকম দাদারা রয়েছে, তাদের ব্লগিং ভিডিওগুলো দেখি, বাট আমি যেতে পারছি না। অনেক যাওয়ার ইচ্ছা রয়েছে, বাট ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য সত্যি যেতে পারছি না। খুব খারাপ লাগছে আমার, যে কি বলবো আমি নিজের কষ্টের কথা। না কারোর কাছে হেল্প চাই, না আমাকে কে হেল্প করে আমার ইউটিউবের পারপাসে, যে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে। পুরো দায়িত্বটাই আমার নিজের উপরে, আমার গাড়ির ইএমআই দেওয়া, তার সাথে সাথে নিজের রাইডিংয়ের খরচা। অবভিয়াসলি একদিন না একদিন ইউটিউবে সাকসেস পাবো, যদি তোমরা সেইভাবে ভালোবাসা দিতে থাকো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও, আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিও, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে যেন নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর একটা প্রবলেম সেটা হচ্ছে যে ভিডিও অনেক লেট করে আপলোড করছি, তো মিনিমাম 8 দিন 9 দিন 10 দিনও হয়ে যাচ্ছে, কারণ আমি কোথাও যেতে পারছি না। কোথায় যাব? কোথাও যেতে গেলে তো একটু পয়সার দরকার আছে। তো একদমই সত্যি বলছি যে একদমই খুব খারাপ অবস্থা আমার, কি বলবো বলে বোঝাতে পারছি না। এরকম অনেক কষ্ট করে টাকা গুছিয়ে ধারে ধারে রাইডগুলো তোমার দিদিকে নিয়ে করছি। অনেকটা জীবনের প্রবলেমের সাথে পড়ে গেছি এখন আমি। দেখতে দেখতে ক্রস করছি এখন গোপালনগর বাজার। তো গোপালনগর বাজারটা পার করে যে একটা মন্দির আছে, যে গেট রয়েছে, তো গেটের পাশে একটা মন্দির আছে, কালী মায়ের মন্দির। মন্দির থেকে রাইট সাইডে নিতে হবে। তো জীবনে জেদ ধরেছি এখন, তো অবশ্যই একদিন সাকসেস হয়ে যাব। তো তোমরা যদি এরকম পাশে থাকো, একটু ভালোবাসা দাও। তো অনেকে দেখেছি আমাকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ভাই ডিমোটিভেট হয়ে পড়ছে। আর তোমাদের একটা লাইক, সত্যি বলছি, তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহী করে ভিডিও বানানোর জন্য। কারণ হ্যাঁ, মনে হয় যে ফ্যামিলি মেম্বারসগুলো পাশে রয়েছে, যাই হোক, যাই কষ্ট হয়ে যাক তাদের জন্য, যাই যত পরিস্থিতি খারাপ হোক না কেন, তাদের জন্য অন্তত ব্লগিং ভিডিওটা করা যায়। তোমরা একটা লাইক একটা কমেন্ট বোঝো আমার সিচুয়েশনটা, যে এতটা খারাপ পরিস্থিতি সে বলে বোঝাতে পারো না। হয়তো ক্যামেরার এই সাইডে রেখে কথা বলছে, হয়তো ক্যামেরার সামনে থেকে না। বাস্তব ঘটনাটা এটা যে সত্যি অনেক দিন ধরে ভেবেছি নতুন গাড়িটা নিয়ে একটু নর্থ বেঙ্গলের রাইডে যাবো, সিকিম যাবো, পেলিং বলে যে জায়গাটা। তো একটা বন্ধুকে বলেও দেওয়া রয়েছে, তো বাট ফাইন্যান্সিয়ালের জন্য টেনে উঠতে পারছি না আমি। যদি ইউটিউব থেকেও যদি কিছু আর্ন হতো আমার, অবশ্যই তো অনেকটা সুবিধা হয়ে যেত। বুঝতে পারছি না কি করবো, আস্তে আস্তে ডিমোটিভেট হয়ে যাচ্ছে। কি ইউটিউব কি ছেড়ে দেবো না কন্টিনিউ করতে থাকবো, যে বুঝতে পারছি না। তোমাদের যদি ঠিক মতন না ব্লগিং ভিডিও দিতে পারি, কি করে হবে তোমরাই বলো আমাকে, বুঝতে পারছি না কি করবো। তো আরেকটা জিনিস আমি ভেবেছি, যে ভাবছি কি আস্তে আস্তে কি ডেলি ব্লগিং, যেটা যে আমি বাড়িতে কি কাজ করি বা কি করি, বাজারে যাই কিছু ছোট ছোট কাজের জন্য, সেইগুলো কি তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই আমাকে কমেন্ট করে এটা বলতে পারো কিন্তু তোমরা, কারণ খুব পরিস্থিতি খারাপে রয়েছে আমার। আমি বুঝতে পারছি না, কারণ এরকম সবসময় তো একটা রাইডিংয়ে বেরোতে গেলে তো টাকার দরকার। সেই টাকাটাই তো আমার কাছে যদি নাই থাকে, বা আমি রাইডিংয়ে বেরোবো কী করে। তো চেষ্টা আছে খুব তাড়াতাড়ি, দেখা যাক, খুব তাড়াতাড়ি একটা রাইডিংয়ে বেরোনোর ইচ্ছা আছে। তো আমি দেখি কাজের সাথে, জীবনের সাথে লড়াই করে কতটা আমি কি করতে পারি। এই যে দেখতে দেখতে চলে আসলাম গোপালনগর রেলগেট। তো এই যে এবার এইখান থেকে আমার রাইট সাইডে নিতে হবে। ওই যে এটা হচ্ছে আমার রাইট সাইড। তো এইটা যে ভিতরের রাস্তাটা, একটা গ্রাম্য পরিবেশের ভিতরে যাচ্ছে। খুবই সুন্দর গ্রিনারি, সামনে বাঁ সাইডে, রাইট সাইডে, লেফট সাইডে চাষের ক্ষেত, দেখতেও খুব দুর্ধর্ষ লাগছে। আর মনসুনে বৃষ্টির ওয়েদারে ক্ষেতগুলো দেখতে খুবই দুর্ধর্ষ লাগে। এই বলতে বলতেই চলে এসছে। আর রাইট সাইড হচ্ছে আমাদের রানাঘাট রেলগেটের লাইন, আর এইদিকে আছে ক্ষেত। এই যে খুবই সুন্দর লাগছে, একটা গ্রাম্য পরিবেশের ভিতর থেকে রোডটা। রাস্তাটা অনেকটা ছোট, বাট এখানে গাড়ি ঘোড়ার চাপ আছে বেশি। তো গাড়ি যাচ্ছে আসে, গাড়ি ঘোড়ার চাপ আছে। তো এইখান থেকে যে আর একটা রোড, সেখান থেকে বাট রাস্তা মনে আছে, কিন্তু জায়গাগুলো অতটা ঠিক মনে নেই, কেননা এইদিকে আমার আসা যাওয়া পড়ে না। আর গুগল ম্যাপেরও দরকার পড়বে না আমার, কেননা রাস্তাটা চিনি, জায়গাগুলোর নামটা অতটা মনে নেই এখনো। জাস্ট ভিউটা আলাদাই লাগছে। এবার ভিউটা দেখো, এই সাইডের দুই সাইডে চাষের ক্ষেত, এই সাইডে চাষের ক্ষেত, আর এই সাইডে চাষের ক্ষেত, দুর্ধর্ষ লাগছে একটা। আর আকাশটাও পরিষ্কার রয়েছে, খুবই সুন্দর একটা পরিবেশ রয়েছে। এখনো মিনিমাম আমার আন্দাজে 5-6 কিলোমিটার মতন বাকি রয়েছে, যার ওই সামথিং 5-6 কিলোমিটার কভার করতে 15 থেকে 18 মিনিট মতন সময় লাগতে পারে। আর যে আমার বাইকে যে প্রবলেমটা, যে ফগের কথা বলেছিলাম, তো ফগ এখনো পর্যন্ত চেঞ্জ করা হয়নি।
তো আমি যে ইয়ে করেছিলাম, আমার তো ওয়ারেন্টির ভিতরে ছিল, তো আমাকে ফোন করেছিল, তো খুব শীঘ্রই আমি যাব। তো এখানে কিছু ফাইন্যান্সিয়ালের জন্য যেতে পারছি না, যে তোমাদের ভাই এতটা দিক থেকে ভেঙে পড়েছে আর এত দিক থেকে হেরে যাচ্ছে, সত্যি একটা মানুষ সেরকম পাচ্ছি না। হ্যাঁ, হয়তো দিদি সাপোর্ট করছে, বাট কি বলবো। তো চলো এবারে এনজয় করা যাক। অনেক তো দুঃখের কথাই হলো, এবারে না হয় একটু এনজয় করাই যাক। আর বন্ধুরা কিন্তু বলে যে আমার ইনস্টাগ্রাম কিন্তু ফলো করিনি, কারণ তোমার দিদিকে নিয়ে নতুন নতুন রিলস কিন্তু আপলোড করছি, অবশ্যই কিন্তু সেখানে চেক আউট করতে পারো। এটা হচ্ছে রোড, এই যে তোমাদের বললাম কিছুটা এসেই এই যে এই রোডটা চলে যাচ্ছে এইদিকে। রোডটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আর এই সাইডে একটা বাউল রয়েছে বা নদী রয়েছে বুঝতে পারছি না, জানি না গোপ্র আসছে কিনা। এই যে এত সুন্দর লাগছে, দুর্ধর্ষ লাগছে। তো রাস্তাটা ন্যারো, বাট দুই সাইড দিয়ে লাইন আপগুলো রয়েছে, এই যে রেড হোয়াইট কালার যে দাগগুলো রয়েছে, সত্যি দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষই লাগছে। তো দেখতে দেখতে চলেই আসলাম। তো এই যে বাজারটা রয়েছে, এই যে বাজারটা, এটা হচ্ছে আকাইপুর বাজার, আর সামনে হচ্ছে গিয়ে আকাইপুর রেল গেট। তো এই রেল গেটটা ক্রস করে কিছুটা যেই আবার কিছুটা বলতে 200 মিটার মতন গেলেই আবার লেফট সাইডে টান সেই মন্দিরের রোডটা, এটা হচ্ছে আকাইপুর রেল গেট। এই যে আকাইপুর স্টেশন। রাস্তাটা এতটা ন্যারো, তারপরে আবার গাড়িগুলো রয়েছে দেখো পুরো রোডের উপরে সব, কি বলবো এদের। এই যে একটা লেফট সাইডে টান, এই যে এই রোডটা সোজা চলেছে মন্দিরে। এই যে আমার রাইট সাইডে রয়েছে মন্দির। যাক, যখনই আসি তখনই এটা ক্লাউডি থাকে এখানে। এই যে মন্দিরটা, তো এর আগে তো অনেকে দেখেছো, যারা নতুন ফ্যামিলি মেম্বার্স তারা তো হয়তো দেখুনি। তাহলে চলো গাড়িটা পার্কিং করে নিয়ে ভিতরের দিকে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই যে আমার পিছনে রয়েছে মন্দিরের গেট, তো এন্ট্রি পথ এই যে এটা, আর এটা তোমাদের দিদি। দিদি কেমন আছো? ভালো আছে। ভিতরের দিকে যাওয়া যাক। এর আগে আমি অনেকবার এসেছি, যারা নতুন আমার ফ্যামিলি মেম্বার্স রয়েছে কে বলে দিই, তোমরা দেখে নাও। তো যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বার তোমরা হয়তো দেখেছো, এর আগে আমি অনেকবার এসেছি এই জায়গাটায়। সত্যি যতবার আসি এটা আলাদা রকমের শান্তি। তো ভিতরে অনেক রকমের ঠাকুর আছে, তো ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না। তো সাইডের অ্যাম্বিয়েন্সগুলো দেখো আগে। তো ঠিক তোমার মতন, হ্যাঁ রেখে দাও এবার, রেখে দাও নিচে রেখে দাও। তো মন্দিরের এই সাইডে একটা রয়েছে, এখানে যজ্ঞ হয়। তো আর এই সাইডে একটা মন্দির আছে, আর তার সাথে এই সাইডে একটা মন্দির আছে, আর এটা হচ্ছে মেইন মন্দির অ্যাকচুয়ালি। এবারটা এই যে এই সাইডে একটা মন্দির আছে, সেই মন্দিরটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ভোলেনাথের মন্দির। তো এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, তার সাথে পাশে মনে হয় যত সুন্দর নন্দী রয়েছে, তো সেটাকে দেখবো। আর সত্যি এখানে খুব সুন্দর সুন্দর, এগুলো কি গাছ অ্যাকচুয়ালি আমি জানি না, এই জল, তো এগুলো কি গাছের পাতা অ্যাকচুয়ালি, যে তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ভিতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব দুর্ধর্ষ একটা অ্যাম্বিয়েন্স রয়েছে। এটা হচ্ছে মন্দির, এই যে শিব মন্দির উপরে, আর এটা হচ্ছে গিয়ে বাবা ভোলানাথের শিবলিঙ্গ রয়েছে এই যে, আর এখানে নন্দী রয়েছে, শুয়ে রয়েছে নন্দী সামনে, শিবলিঙ্গ সামনে, খুব সুন্দর লাগছে। মন্দিরটা অ্যাকচুয়ালি অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা রয়েছে। তো পিছন সাইড, সামনের সাইড, ভিতরে অনেক সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ রয়েছে, অনেক জগন্নাথ ঠাকুর রয়েছে, অনেক রকমের ঠাকুর আছে। তো যারা এখন আসেনি তো আসতে পারো, আকাইপুরে নামলেই তো কোনো টোটোওয়ালার কাছে জিজ্ঞেস করলেই তো অবভিয়াসলি এই মন্দিরটা চলে আসতে পারবে। তো এটা অ্যাকচুয়ালি আছে ব্যাসপুর মন্দির। এই সাইডে আরেকটা মন্দির রয়েছে, বলেছিলাম মা মনসার মন্দির রয়েছে, এই যে মা মনসার মন্দির, এই যে মা মনসা। আর এই সাইডে রয়েছে, এখানে যজ্ঞ হয় অ্যাকচুয়ালি। তো এখানে কোনো একটা টাইমে, যত সম্ভবত কোনো একটা টাইমে এখানে অনুষ্ঠান হয় খুব বড়। তো আমি শুনেছিলাম খুব বড় করে একটা অনুষ্ঠান হয়, তখন অনেকটা লোক থাকে, এখানে অনেক ভিড় হয়। আর এইখানে যে এটা যেটা রয়েছে যে যজ্ঞ, এখানেও যজ্ঞ হয়। আর এই সাইডে আর একটা রয়েছে। দিদি বলো তুমি কেমন লাগছে জায়গাটা? ভালো, খুব সুন্দর। তো এর আগে এসছো? না। তো একটু আগে তো বলছিল কিছু কিছু, তো এখন ভালো লাগছে। আর রথটা কি সুন্দর। আর এই সাইডে একটা রথ রয়েছে, এই যে একটা রথ, এই যে এটা অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনের কাজ চলছে, কি অ্যাকচুয়ালি ঠিক মতন বুঝতে পারিনি। এর আগে 2-3 বার যখন এসেছিলাম তখন আমি অ্যাকচুয়ালি এটা দেখিনি। তো পরে আবারও একদিন আসবো,
এসে তখন দেখে যাবো অ্যাকচুয়ালি কী। তো বন্ধুরা মন্দিরের ভিতরে ঢুকেছিলাম। মন্দিরের ভিতরে তো তোমাদেরকে প্রথমেই বললাম যে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর রাত হয়ে গেছে। তো রাতের বেলার মন্দিরটা সত্যি আলাদা লাগছে। দিনে মানে এক ফোটে আর রাতে মানে আর এক ফোটে, কারণ হচ্ছে কি লাইটিংয়ের কারণে। তো এইবারটা দেখো রাতে মানের মন্দিরটা সত্যি দুর্ধর্ষ লাগছে। আর উপরে চূড়ায় দেখতে তো পারলে তোমরা যে সে ওইখানে যে রথটা রয়েছে, রথটা তো দেখতে পারলে জুম করে নিলাম। আর রাতের বেলায় মন্দিরটা সত্যি দুর্ধর্ষ লাগছে। আর তখন থেকে এই বিড়ালটাকে নিয়ে খেলা করছে, কে বলবে বাচ্চা, পুরো বাচ্চা, এত বিড়াল ভালোবাসে। তাহলে চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, তো এবারে বেরোনোর পাল্লা। তো আবার কথা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগিং সেটআপে। তো চলো মন্দির, টাটা, আবার আসবো কোনো একদিন। তাহলে চলো বেরিয়ে পড়লাম এখান থেকে। তো চলো এখান থেকে সোজা যাবো, যেটা যে রুট দিয়ে আমি এসেছিলাম সেই রুট দিয়েই যেতে হবে। তো এবার মেন কথা হচ্ছে আগে আমি আমাদের চাকদা রোডে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি চাকদা রোডে উঠে গেছি। তো লেটস সি, চলো একবারে আমি আমার হোম টাউন বনগাঁতে ঢুকেই কথা আছে। আর বন্ধুরা তো ফাইনালি আমি আমার হোম টাউন বনগাঁতে। তো লেটস সি। আরে বাস কাকা, যেখানে সেখানে বাসগুলো দাঁড়িয়ে যায়, অ্যাক্সিডেন্ট এইভাবে হয়। তো তাহলে চলো, এখন সময় হচ্ছে 7:23। তো ফাইনালি আমি আমার হোম টাউন বনগাঁতে চলে এসেছি। তো এখন লেটস সি বাড়ি যাব, আর দিদিকে এখন ড্রপ করতে যাচ্ছি দিদির বাড়িতে। তো আজকের ব্লগিং ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আবার দেখা যাচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগিং ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। সি ইউ সুন, বাই।